রাধে শ্যাম রাধে রাধে, রাধে শ্যাম রাধে রাধে। জয় রাধা মদন গোপাল, শ্রী রাধা মদন গোপাল। শ্রীমদ্ ভাগবত দশম স্কন্ধ 59 অধ্যায়, ভগবানের স্তব। হরিনাম শ্রবণ করো, হরিনাম জপ করো, হরিনাম কীর্তন করো। কলিতে জ্ঞান যুগ নহে, কর্মযুগ নহে, কলিতে ভক্তি ব্যতীত আর কোনো পথ নেই। হরিনাম সংকীর্তন অত্যন্ত পুণ্যজনক এবং সর্বপাপ নাশক, কামপদায় এবং মুক্তিপদ। উচ্চস্বরে হরিসংকীর্তনকারী নিজেকে সৌলতাবাতা পশুপক্ষী আদি সকলের মুক্তি প্রদান করিয়া থাকেন। রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম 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 রাধে রাধে। রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম শ্যাম রাধে রাধে। জয় রাধা জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, কালিন্দী যমুনা জয় জয় মহাবন। কেশিকাট বংশীগট দ্বাদশ কানন, যারা সব লীলা কইল শ্রীনন্দনন্দন। শ্রীনন্দ যশোদা জয় জয় গোপগণ, শ্রীদামাদি জয় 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 ধেনু বৎসগণ। জয় বিশ্ববানু জয় কীর্তিদা সুন্দরী, জয় পূর্ণমাসী জয় আবির নগরী। জয় জয় গোপীশ্বর বৃন্দাবন মাজ, জয় জয় কৃষ্ণ সখা জয় জয় গোপীশ্বর বৃন্দাবন মাজ। জয় জয় কৃষ্ণ সখা বটু দ্বিজ রাজ। জয় রাম গাট জয় রোহিণী নন্দন, জয় জয় বৃন্দাবন বাসী যত জন। জয় দ্বিজ পত্নী জয় নাগ কন্যাগণ, ভক্তিতে যাহারা পাইল গোবিন্দ চরণ। শ্রীরাসমণ্ডল জয় জয় রাধে শ্যাম, জয় জয় রাসলীলা সর্বমনোরমা। জয় জয় রস সর্বরস সার, পরকিয়া ভাবে যাহা ব্রজেতে প্রচার। শ্রীজাহ্নবীর পাদপদ্ম করিয়া শরণ, দীনকৃষ্ণ দাস কয়ে নাম সংকীর্তন। দাওল নদিয়ার লোক গৌরাঙ্গ দেখিতে, আনন্দে আকুল চিত না পারে চলিতে। চিরদিনের গৌরাচাঁদের বদন হেরিয়া, দুঃখিত চাকর আঁকি রইল মাতিয়া। হেরিয়া বকত গণ আনন্দে বিভোর, জননী পাইয়া গৌরা ছাদে করে খুর। মরণ শরীর জন পাইল পরাণ, গৌরাঙ্গ নদিয়া পুরে বাসুকুশ গান। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী, বিশ্ববানুসুতাঙ্গী প্রণমামি হরিপ্রিয়ে। শ্রী 59 অধ্যায়, শ্রীমদ্ ভাগবতের ভগবানের স্তব। পরীক্ষিত বলে মুনি ক কৃপা করি, নিগুণ ব্রহ্মের কথা বলে কৃপা করি। অনির্দিষ্ট পরম ব্রহ্ম শ্রুতি গুণময়, ব্রহ্মকথা শ্রুতি তবে কোনভাবে কয়। ঋষি কয়ে রাজা তবে কহ শ্রবণ, সনবুদ্ধি প্রাণেশ্বরী ঈশ্বর সৃজন। সযত্নে ইয়ারে যিনি করেন ধারণ, পরম পদতে লীন হবে যেজন। যে অনাদিরাদি গোবিন্দকে সযত্নে হৃদয়ে স্থাপন করে, সেই গোলক বৃন্দাবনের রাধারানীর দাসত্ব লাভ করে। পরম পদে কাহিনী বলিব এক কর অবদান, নারদ সকাশে যা বলে ভগবান। নারদের সামনে আমার গোবিন্দ বলছিলেন, লোকত্রয় গুরি গুরি ব্রহ্মার নন্দন, নারায়ণ শ্রমে তবে উপনীত হন। কলাপ গ্রামের বাসী যত ঋষিগণ, নারায়ণের বেষ্টি সবে করিছে বন্দন। কলাস গ্রামে সেই ঋষি পাশে তবে বিরিঞ্চিত নয়, তোমারও সমান প্রশ্ন করে সমুদয়। পলাশ গ্রামে গ্রামে যত ব্রাহ্মণরা থাকতেন ঋষিগণ, সেইখানে বিরিঞ্চিত নয় নারায়ণের কথা, সমস্ত কিছু ভাগবতের কথা ঋষিদের মুখ থেকে জানতে চাইতেন। নারায়ণ বলে শুনো ব্রহ্মার নন্দন, জনলোকে ব্রহ্মসত্র করে মুনিগণ। শ্বেতদ্বীপে অধিপতি দর্শন কারণ, সকলে তথা যায় হরষিত মন। শ্বেতদ্বীপে অধিপতি হইলে দর্শন, সেখানে সবাই
সবাই দর্শনের কারণ যায়, সকলে তো তাই যায় হরষিত মন। এই প্রশ্ন উত্থাপিত হইল সেতায়, সনন্দ বলে তবে অশেষ কৃপায়। গোবিন্দের কৃপায় সমস্ত কিছু হয়েছে। বন্দিগণ এইভাবে পদ্যুষ কালেতে নিপনিন্দা বাঙ্গি সবে মধুর টানেতে। সেইভাবে শ্রুতিগণ কল্পান্ত সময় যুগনিদ্রা হরিপতি করে সমুদয়। আমার গোবিন্দ যখন যুগনিদ্রায় থাকেন তখন ওরা বলে গোবিন্দকে হৃদয়ে স্থান করে স্তব করতে লাগে। সর্বশক্তিমান তুমি, অবিদ্যা বিনাশী, জগৎ সৃজিলে তুমি অপনা অপকাশী। তোমার যেই বজে তারও সার্থক জীবন, তোমারও লাগিয়া তারা আছে সর্বজন। অহংকারে মত্ত যারা বিতা জন্ম তার, সবয়ে ভ্রমণ করে বিশ্ব সংসার। তোমা হইতে সমুৎপন্না ব্রহ্মা আদি যত, তব আকর্ষণে লয় পাইবে সতত। তোমার ইন্দ্রিয় নাই ও ইন্দ্রিয় সৃজনে, স্বপ্রকাশ তুমি রক্ষা করিছ ভুবনে। আমার গোবিন্দ একদিকে নিরাকার, একদিকে সাকার হয়ে সমস্ত পৃথিবীর ভার গ্রহণ করেন ভক্তের জন্য। দেবতা সকলে তাই পুজিছে তোমায়, জীবের বমিছে তুমি আপন মায়ায়। সর্বসুখময় আত্মা তুমি সারাৎসার, তোমারে চারিয়া যারা বজিছে সংসার। মায়া সুখে তাকে তারা সুখী কবু নয়, তোমারে জানি প্রভু জগত আশ্রয়। আত্মতত্ত্ব উপদেশ করিয়া শ্রবণ, সানন্দে সেবিল সবে সনন্দ চরণ। শুনয়ে নারদ তুমি এই কথা সার, পর্যটন করেবে জগত সংসার। এত শুনি মুক্তচিত্ত ব্রহ্মানন্দন, বেশের আশ্রমে ক্রমে উপনীত হন। সানন্দে সেটাই বলে আত্মসত্য সার, সনন্দ সকাশে যাহা শুনে পুনর্বার। সে কথা তোমারে রাজা বলিনু এখন, এইভাবে বেদব্রহ্মে করিছে বর্ণন। মহাভাগবতের কথা রচিল সুবোধ, যাহাতে জীবের হয় মনে হয় আত্মবোধ। গিরিশ মুক্কন। সুখদেব পদে নতি করি নরপতি, বলে কহা দয়া করি মুরে মহামতি। এখন নিবেদন মম শুনত পদন, বিস্তারিয়া কমুরে পূর্ব বিবরণ। বিদ্যা অর্থ লাগি যত জগতের জন, দেবতা অসুর আদি যত জীবগণ। পূজয়ে সানন্দে সবে দেবময়েশ্বর, কি লাগিয়া নাই পূজে লক্ষ্মী গদাধর। সবাই ঈশ্বরকে পূজা করেন, লক্ষ্মী গদাধরকে কেন পূজা করে না? যেজন হইতে মুক্তি জীবের নিশ্চয়, ধনপুত্রের দ্বারা সব হয় মিথ্যাময়। তাহা লাগি কে কারণে পূজয়ে শঙ্কর, সেই কথা কমরে করিয়া বিস্তর। সুখদেব কয়ে তবে রাজার বচনে, তিন গুণে বৃত সবে জানে তিলুচনে। সত্যরজ তমগুণে শঙ্কর মোহিত, এই তিন গুণে শিব মায়ায় আবৃত। সর্বগুণে সার হরি নিগুণ সেচন, আশাময় হরি তিনি মায়াহীন হন। দৃষ্টি অগুসর সেইও দেখে সর্বজন, সেই হেতু তারা সবে করে সেবন। অশ্বমত যজ্ঞ যবে সমাপন হয়, যুধিষ্ঠিরে এই প্রশ্ন নারায়ণে কয়। যুধিষ্ঠির বাক্য শুনি দেবগদাধর, আনন্দিত হয়ে তবে করিল উত্তর। নারায়ণে কয়ে শুনো ধর্মের নন্দন, একান্তে তোমারে যেবা করে ভজন। অগ্রে তারা ধনপুত্র করিয়া হরণ, পরে দয়া করি তারে শুনো রাজন। পরিজনহীন হয়ে নাই তাকে মায়া, বিঘ্ন শূন্য হয় হৃদি শুদ্ধ হয় কায়া। যুগপদে তদন্তর করিয়া গমন, একান্ত হইয়া করে আমার সেবন। ব্রহ্মানন্দে বাবে মনে যেই নির্বাকার, মায়াশূন্য হয়ে মোরে বাবে অনিবার। যে মায়াশূন্য হয়ে আমাকে গোবিন্দ বলছেন আমাকে যে বোঝে, মায়াকুপ হতে তার উদ্ধার নিশ্চয়। মোরে চারি অন্য স্থানে কবু না বোঝয়, সে আমারে চারিয়া কোথায় বোঝনা করে না। রিপু বসে মত্ত সদা অসুর যে জন, মহেশ্বরে সেই মোরে করে ভজন। ধনপুত্র লাগি তারা বাসনা অন্তরে, রাজ্য লাভ করে সেই মহেশ্বরে বরে। যে জন মত্ত সদা তাকে অহংকারে, কইলাম সার কথা সকল তোমারে। ধনপুত্র লাগি সবাই মহেশকে পূজা করে।
আরো এক কথা কই শুনো মহাশয়, ব্রহ্মা বিষ্ণু শিব তিন প্রধান যে হয়, যেই ব্রহ্মা সেই বিষ্ণু সেই শিব প্রধান। সত্যগুণময় বিষ্ণু জানে সর্বজন, রজগুণে ব্রহ্মা তম পঞ্চানন। রজগুণে ব্রহ্মা আর তমগুণে হইলেন শিব। কিন্তু বিষ্ণু সাপ বড় নাই দেন নাই, বর নাহি দেন দেন তিনি, কইব তোমায় এক প্রাচীন কাহিনী। অসুর কুলতে জন্ম নামবিকাসুর, শিবের নিকট তপ করিল প্রচুর। বরদানে মহাদেব পড়িল সংকটে, রাজা কয়ে কহমুনি আমারও নিকটে। সুখদেব বলে তবে শুনো রাজন, বিকাসুর নামদৈত্য জানে সর্বজন। নকুলের পুত্র সেই মহাকলমতি, নারদ নিকটে শীঘ্র করিলেন গতি। ঋষির নিকটে গিয়া জিজ্ঞাসে তখন, তিনি দেব মধ্যে বল শ্রেষ্ঠ কোন জন। নারদ কইল তবে শুনো মহাশয়, তিনজনের মধ্যে শ্রেষ্ঠ আশুতোষ হয়। সিদ্ধ কাম হবে যদি বজ পশুপতি, বাসনা হইবে পূর্ণ অল্প কালের অতি। খুব অল্প তাড়াতাড়ি শিবের নাম আরেক নাম আশুতোষ, শিবদেব যদি পূজা করা যায় খুব তাড়াতাড়ি উনি প্রসন্ন হয়ে বরদান করেন। বাননিপ আর সেই রাজা দশানন, স্তবে তুষ্ট করি তারা দেব পঞ্চানন। পাইল ঐশ্বর্য কত কে বলিতে পারে, মহাদেব দিল বড় হর্ষ সহকারে। অতএব বজ তুমি দেবমহেশ্বর, অতুল ঐশ্বর্য তুমি পাইবে সত্তর। নারদ শ্রবণে বাণী সেই দৈত্যপতি, মহাদেব ধ্যান করে ভক্তি বরে অতি। আপনার গাত্র হতে মাংস কাটি নেয়, সেই মাংস হতাশনে আহুতিতে দেয়। এই মতো 7 দিনে করে দুষ্টমতি, তথাপি না দেখা দেয় পার্বতীর প্রতি আসে না। মনে মনে বিকাশুর করে চিন্তর, মস্তক কাটিয়া দে উদ্দিত তখন। অদ্ভুত কখন শুন ওহে নররায়, যেই মাত্র নিজ শির কাটিবারে যায়। অমনি সে মহাদেব কহিল তাহারে, মহাতবে তুষ্ট তুমি করিলে আমারে। মনমত বর তুমি মাগো এখন, বিকাশুর কয়ে শুনি শিবের বচন। শুনদেব মহেশ্বর আমারও বচন আমার, যাহতে লুকবয় হয়ে নিবারণ। মোর প্রতি কৃপা করি ওহে পঞ্চানন, এই বড় এবে মুরে কর অর্পণ। যাহার মস্তকে হস্ত করিব স্থাপন, মম হস্ত স্পর্শে ভস্ম হইবে সেজন। শিব কাছে এই বর অসুর মাগিল, তাহা শুনি মহাদেব অন্তরে চিন্তিল। কিছুক্ষণ স্থিরভাবে তথায় রহিল, তদন্তরে তারে বর মহাদেব দিল। বর দিয়া মহাদেব চিন্তিত তখন, সর্পে সুদা দানত সম হইল গঠন। শুন নরপতি কর শ্রবণ, বর পেয়ে দৈত্যপতি ভাবে মনে মন। শিবের মাথায় হস্ত প্রদান করিব, কেমনে সে বর আমি এখনই জানিব। সেই তবে সে অসুর হস্ত করি উত্তোলন, দাইল শিবের শিরে করিতে অর্পণ। অমনি সে মহেশ্বর মহাভীতু হয়ে, অমনি মহেশ্বর ভীতু হয়ে পলায় সেকারতে কম্পিত সগনে। গণ গণ কাঁপে শিব অসুরের বয়ে, পলায়ন করে শিব ভয়ার্ত হৃদয়ে। আগে আগে মহাদেব ছুটিতে লাগিল, বেগেতে অসুর তবে পশ্চাতে দাইল। স্বর্গমত্ত রসার্তল করিল ভ্রমণ, সাগরের জলমধ্যে হইল মগন। নদ নদী গিরিগুয়া যথা শিব যায়, বিকাশুর পিছে পিছে চলিল সেতায়। কোন মতে পরিত্রাণ না পায় শঙ্কর, বৈকুণ্ঠে গমন করে যথা সর্বেশ্বর। তখন বৈকুণ্ঠ চলিয়া গেল, যেটা ওনাদের আদি বিষ্ণু আছেন। যথায় বসিয়া আছে দেবনারায়ণ, মহাত্রা সংযুক্ত হয়ে যায় পঞ্চানন। বাঁচাও বাঁচাও বলিয়া সেইখানে গেছে। ওহে দেব সর্বৎসার জগত আশ্রয়, সংকটে পরিণু আমি রক্ষ দয়াময়। রক্ষ রক্ষ জনার্দন বিপদ ভঞ্জন, এত কই হরিপদ করিল দারণ। তবে দেব চিন্তামণি জানিল অন্তরে, ভয়ার্থ দেখে আসিবে যুগীর উপদরে। তখন আমার শিব বিষ্ণু যুগরূপ ধরেন। মহা তেজস্বয় মুষ্টি করিল দারণ, যেন দিবাকর কিবা দেবহতাসন। দণ্ড অক্ষ কুশ আদি করিয়া গ্রহণ, মৃদুবাসে বিকাশুরে ধীরে ধীরে কন। নারায়ণে বলে দেব হে মহামতি, মহাশান্ত হয়ে কুতা করিতেছে গতি। বয়র্তে হয়েছে সিক্ত তোমারও বয়ান, বিশ্রাম লহ কিছু তাকিয়ে স্থান। তরিত গমন কেহ কহ প্রতিমান, দেখিছে তুমি হও অতি বলমান। তবে কেন এত ব্যস্ত
ক সে কারণ এই কথা বৃত্তাসুর করিয়া শ্রবণ। এই কথা যখন শুনল, সুদাসম বিষ্ণু বাক্য শুনিয়া পরম তুষ্ট বিকাশুর দূর হল ভ্রম। তদন্তর কয়ে তার সর্ববিবরণ, যার শিরে আমি হস্ত করিব অর্পণ। সেই ক্ষণে সেই জন হবে তো বৎসময়, আমার দিলেন বড় শিব মহাশয়। তবে আমি মনে মনে করিন চিন্তন, বরদাতা শিরে হস্ত করিব অর্পণ। পরীক্ষা করিতে বড় ভাবিলাম মনে, নারায়ণ কয়ে তব সহাস্য বদনে। কেন বিতা পরিশ্রম সব মিথ্যা হয়, সত্য বড় নাই দিল শিব মহাশয়। তার কথায় মোর বিশ্বাস না হয়, দক্ষ পাশে পিশাচ্ছে হইল নিশ্চয়। ভূতব্রত সঙ্গে করে শ্মশান ভ্রমণ, কে করে প্রত্যয় বল তাহার বচন। এতএব তার বর হয় মিথ্যাময়, তাহার কথায় বল কে বলে প্রত্যয়। তারাইয়া তোমা মিথ্যা করিয়া বচন, মিথ্যা বড় সেই হেতু করে পলায়ন। পিতা তপ কর তুমি পরিশ্রম সার, এতএব এক যুক্তি শুনো আমার। বাক্য আর সত্য কিনা বুঝিবে এক করে, নিজ শিরে হস্ত দাও পরীক্ষা কারণে। তোমার নিজের মাথায় তুমি হস্ত দাও। সত্য মিথ্যা এক কোণে যে প্রকাশ পাইবে, শিবের বচন মিথ্যা এক কোণে জানিবে। পশ্চাতে উচিত দণ্ড তাহারে করিবে, তব হস্তে হতে শিব রক্ষা না পাইবে। এতএব দেহ হস্ত শিরে আপনার, হরিবাক্য বুদ্ধি নাশ হইল তাহার। বিপরীত বুদ্ধি তার হইল তখন, মোহিত মায়াতে দৈত্য হয় সেই ক্ষণ। সেই মাত্র নিজ হস্তে মস্তকেতে দিল, অমনি সে মহাদৈত্য ভস্মীভূত হইল। নিজে নিজে ভস্ম হয়ে গেছে গোবিন্দ। জয় জয় শব্দ উঠে স্বর্গের ভিতরে, মহানন্দে দেবগণ পুষ্প বৃষ্টি করে। ভগবান সাধুবাদ করে দেবগণ, মহানন্দে মত্তযত ঋষিরা তখন। অসুরের হাতে মুক্ত শঙ্কর হইল, তবে নারায়ণে কিছু শিবেরে কহিল। নিজ কর্ম দোষে পাপী হইল নিধন, দৈত্য হেন বর বিধি নহে কদাচন। কোনো সময় দৈত্যকে বর দিবেন না, না হয় উচিত তাই দিতে যেন হেন বর। তবে কৃষ্ণপদে নমি দেবতা শঙ্কর, কৃষ্ণপদে বললেন। আনন্দে কৈলাসপুরী করিল গমন, পূর্ব কথা নরপতি করিল শ্রবণ। এই কথা যেইজন শুনে এক মনে, মহাবয়ে মুক্ত হয়ে বেদের বচনে। হরিকথা হরিনাম জগতের সার, সকল পাপের নাশ বিপদ উদ্ধার। মহাপাপী দুরাচার হয় যেই জন, একান্ত অন্তরে যদি করে শ্রবণ। যদি একান্ত অন্তরে কেউ ভাগবত শ্রবণ করে, মহাপাপ তার দূর হয়ে যায়। কখনো না পায় সেই নরক যন্ত্রণা, এতএব কর জীব হরি আরাধনা। এতএব হরি আরাধনা করেন, কঠোর জঠর বাস কবুও না হয়। ইহ পরকাল সুখ অবশ্য পাইবে। বাবুক রসিক যত আছে ধরা তলে, ভাগবত শাস্ত্র কথা শুনো কৌতূহলে। এই ভাগবত শাস্ত্র শুনো অবিরল, কল্পবৃক্ষে হয় ইয়া অমৃতের ফল। কল্পবৃক্ষে অমৃতের ফলের মতো ভাগবত কথা শুনবেন। রসের সাগরিয়া রসেরও আলোয়, সুখদেব মুখ হতে বিনির্গত হয়। সুবোধ রচিল গীত যে করে শ্রবণ, অনুক্ষণ হরিপদে রয়ে তার মন। যে হরি এই কথা শ্রবণ করে, তার ভাগবত কথা সবসময় তার হরিপদে তার হরিপদে তার মন থাকবে। তাই শরীর খুবই খারাপ, আপনাদের সামনে আসি আপনাদের ভক্তের চরণধুলি মস্তকে নেওয়ার জন্য। আপনারা আমাকে কৃপা করবেন, আর আপনাদের চরণধুলি আমার মস্তকে দিয়ে আমাকে কৃপা করবেন। ভুল হলে মার্জনা করবেন, আর আমাকে কৃপা করেন সবাই, যেন আমি রাধা রাধা নাম করে শেষের দিনে নববৃন্দাবনে রাধা রাধা নাম করে সজ্ঞানে দেহকে রাখতে পারি। আর কিছু চাই না, রাধা রানীর চরণে যেন আমি থাকতে পারি। রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম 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 রাধে রাধে। রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম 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 রাধে রাধে। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে, জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।